আপনার পার্টনার বা আপনার পরিবারের লোকজন যদি বলে যে আপনি রাতে নাক ডাকেন, অথবা আপনার পরিবারে কেউ যদি রাতে নাক ডাকেন, সেটা খুব এম্বারাসিং বা আপনার হয়তো ঘুমে ব্যাঘাত ঘটায়, কিন্তু উনার কি হচ্ছে এতে, উনার কি ক্ষতি হইতে পারে নাক ডাকায়, সেটা নিয়ে আজকে আমি কিছু ব্রিফ করব। আর একটা বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে এই করোনার সময়ে আমরা কিন্তু ঠিকমতো ঘুমাচ্ছি না, আমরা কিন্তু পর্যাপ্ত ঘুম হচ্ছে না আমাদের। তো এই ঘুম কম হয় আমাদের কী ক্ষতি হইতে পারে। তো প্রথমে যদি নাক ডাকার বিষয়ে বলি, আসলে নাক ডাকাটা এত ভয়ানক কিছু না, তবে নাক ডাকা একটা ভয়ানক রোগের লক্ষণ। যাদের এই রোগটার নাম হচ্ছে স্লিপ অ্যাপনিয়া, যাদের নাক ডাকে তাদের যে সবার স্লিপ অ্যাপনিয়া আছে তা কিন্তু না, কিন্তু স্লিপ অ্যাপনিয়া রোগের একটা লক্ষণ হচ্ছে নাক ডাকা, প্রধান লক্ষণ। তো আপনার স্লিপ অ্যাপনিয়া হইলে কি হইতে পারে, কিভাবে বুঝবেন যে আপনার স্লিপ অ্যাপনিয়া আছে? যদি রাতে পুরোদমে আপনার মনে হয় যে আমি 8 ঘন্টা 7 ঘন্টা ঘুমাইছি, এবং সকালে ওঠার পরে আপনার মনে হয় যে না আমার তো ঘুম ভালো হয় নাই, অথবা আপনি যদি একটা জায়গায় কিছুক্ষণ বসে থাকার পরে আপনার মনে হয় যে ঘুম চলে আসে চোখে, একটুক্ষণ ধরেন 5 মিনিট 10 মিনিট কোথাও একটু চুপচাপ বসে রইলেন, আপনার ঘুম চলে আসছে, অথবা আপনার সারাদিন ধরে একটা ইরিটেবিলিটি, আপনার ভালো লাগে না কিছু, অমনোযোগিতা এরকম যদি আসে, ঘুমের ব্যাঘাত ঘটে মনে হয়, সেই ক্ষেত্রে, এবং ঘুম ঘুম একটা মানে ঢুলুঢুলু ভাব থাকে চোখে, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার স্লিপ অ্যাপনিয়া থাকতে পারে। স্লিপ অ্যাপনিয়া সাধারণত মোটা মানুষ এবং বয়স্ক পুরুষদের হয়, যে কোনো মোটা মানুষের হয়, আর অন্যান্য কারণ আছে। তো এইটা থেকে আসলে পরিত্রাণ পাওয়াটা খুব জরুরি। কেন জরুরি? স্লিপ অ্যাপনিয়া আমাদের কি হয়, আমাদের বাতাস থেকে অক্সিজেনটা ফুসফুসে আসে না, ফুসফুস থেকে রক্তে আসে না, রক্তে না থাকার কারণে আমাদের হার্টে, ব্রেইনে, চোখে, কিডনিতে অক্সিজেন ছাড়া রক্ত যাচ্ছে। হ্যাঁ, এই অর্গানগুলা অক্সিজেন পাচ্ছে না ঠিক মতো, এতে আস্তে আস্তে এই অর্গানগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এই জন্যই স্লিপ অ্যাপনিয়াটা আপনার নির্ণয় করা এবং এর চিকিৎসা করাটা গুরুত্বপূর্ণ। তো স্লিপ অ্যাপনিয়া আরেকটা ভয়ানক বিষয় হচ্ছে, স্লিপ অ্যাপনিয়া রোগীরা কিন্তু প্রায় আপনার দেখা গেছে যে 9% পর্যন্ত বেশি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের সাথে জড়িত থাকে। কোনো ড্রাইভারের যদি স্লিপ অ্যাপনিয়া থাকে, বা আপনি যদি আপনার নিজের গাড়ি চালান এবং আপনার স্লিপ অ্যাপনিয়া থাকলে কিন্তু ঘুম ঘুম ভাব চলে আসার একটা সম্ভাবনা থাকে, ওনাদের ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের মাত্রাটা অনেক বেশি। তো স্লিপ অ্যাপনিয়া থেকে আপনাকে মুক্তি যদি পাইতে চান, সেক্ষেত্রে আপনাকে ওজন কমাইতে হবে, এটা 1 নাম্বার। আপনাকে একটু বাম পাশে শুইতে হবে, সোজা না শুয়ে একটু বাম পাশে শুইতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আরও কিছু কারণে, যেমন ধরুন নাকের নেজাল সেপ্টাম আছে, এগুলো যদি ডেভিয়েটেড থাকে, বা কারো যদি খাবারটা উপরে উঠে যায়, আমরা জিওআরডি বলি, রিফ্লাক্স ডিজিজ বলি, এইরকম যে সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু স্লিপ অ্যাপনিয়া হইতে পারে। হ্যাঁ, তো এই জন্য আপনারা খাওয়ার পরে 1.5-2 ঘন্টা শুবেন না, এবং আপনারা যে ডিএনএস থাকে সেটার চিকিৎসা আপনারা নিয়ে নেবেন। তো স্লিপ অ্যাপনিয়া ডায়াগনোসিস করা যায়, আমরা বলি স্লিপ স্টাডি এবং পলিসomnography, এইসব কিছু টার্ম আছে। আপনি যদি ডাক্তারের কাছে যান, হ্যাঁ, তাহলে ওনারা আপনাদের বলে দিবে কি করতে হবে, এবং ওইটা করার পরে ডায়াগনোসিস করে দেখবো যে আপনার রক্তের মধ্যে অক্সিজেনটা ঠিকমতো যাচ্ছে কি না, বা ঘুমটা এমনভাবে ভাঙবে, আপনি সজাগ হবেন না পুরোপুরি, কিন্তু আসলে অক্সিজেনের অভাবে আপনার দম বন্ধ হয়ে যাবে। আপনার পাশে আপনার পার্টনার উনি বলবে যে আপনার মাঝে মাঝে ঘুমাতে লম্বা লম্বা নাক ডাকেন, হঠাৎ করে মনে হয় যে দম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এরকম যদি কেউ আপনাদের বলে, তাহলে কিন্তু এটাকে গুরুত্ব দিবেন। এবং আপনার যদি প্রেশার কন্ট্রোল হয় না, আপনার যদি হার্টের সমস্যা আর্লি এজে হয়ে যায়, আপনি যদি ওজন মোটা থাকে, সেক্ষেত্রে আপনার স্লিপ অ্যাপনিয়া আছে কি না, আমি যে লক্ষণগুলো বললাম এগুলোর সাথে একটু মিলিয়ে নেবেন। যদি থেকে থাকে তাহলে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আর 2 নম্বর যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, যে এখনকার সময়ে আমরা ঘুম কম হয়ে কী ক্ষতি হচ্ছে আমাদের। হ্যাঁ, ঘুম কম হইলে আমরা কিন্তু দেখেন, আমরা সারাদিন কিন্তু আমরা শুয়ে বসে কাটাচ্ছি এই করোনাকালীন পিরিয়ডে, কিন্তু আমরা ঘুমোচ্ছি না, আমাদের ঠিক টাইম মতো যেটা 6-7 ঘন্টা ঘুম হওয়া দরকার সেটা কিন্তু হচ্ছে না। এইটা কিন্তু একটা ভয়ানক বিষয়। আমাদের ঘুমটা 6-7 ঘন্টা 8 ঘন্টা হওয়াটা উচিত প্রত্যেকের। হ্যাঁ, তো এখন ঘুম না হলে কি হয়, আমাদের সব রক্তনালীগুলো ড্যামেজ হয়, এবং আমাদের হার্টের সমস্যা হয়, প্রেশার বেড়ে যায়, আলটিমেটলি যে আপনার হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। এখন আমরা এই করোনার সময় দেখেন আমরা কিন্তু এক্সারসাইজ করছি না, বাইরে যাচ্ছি না, ফিজিক্যাল ওয়ার্ক নাই। তো সেক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেককেই আপনারা আধা ঘন্টা 40 মিনিট ঘরের ভিতর ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করেন, বুকডন দেন, অন্যান্য এক্সারসাইজ, দড়ি ল্যাপ যেগুলো, ওইগুলো দেন, এগুলো করতে হবে। এবং আপনার ওই যে বেডরুমে সন্ধ্যার পরে আর যাবেন না, তারপরে আপনার
মোবাইল, ল্যাপটপ, এই যে স্ক্রিনগুলো যেগুলো, আবার টিভি একটা সময় বন্ধ করে দেন ঘুমানোর 2-3 ঘন্টা আগে। আরও আগেও বলে, যাদের বেশি ইনসোমনিয়া আছে তাদের ক্ষেত্রে আরও স্পেসিফিক পরামর্শ দেওয়া থাকে। তারপরে একটা জেনারেল বলছি যে আপনারা 2-3 ঘন্টা আগে ঘুমানোর আগে আপনারা সব ধরনের ডিভাইস থেকে সরে থাকেন এবং রাতের খাবারটা একটু আর্লি খেয়ে নেন। 9টা 10টা 8টা 9টার দিকে খেয়ে নিলেন, আপনি 1.5-2 ঘন্টা পরে আপনি বিছানায় গেলেন, শুধু ঘুমানোর জন্য বিছানায় যাবেন। যদি ঘুমটা কম হয় তাহলে আমি আবার বলছি, ঘুম কম হওয়ার সাথে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের একটা রিস্ক আছে, একটা রিস্ক থাকে, হ্যাঁ, প্রেশার বাড়ারও একটা রিস্ক থাকে, তাইলে। তো এই যে 2টা বিষয় বললাম, এই বিষয়ে আমি বিস্তারিত পরবর্তীতে আরও ভিডিও দিব। তো আপাতত এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন, আপনাদের স্লিপ এপনিয়া হচ্ছে কি না, আপনার আমার লক্ষণের সাথে মিলতেছে কি না, এবং আপনার ঘুমটা কম হচ্ছে কি না, হ্যাঁ, এই 2টা বিষয়ে একটু খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।